এক সারি বালিয়াড়ি দূরের ওই সমুদ্রকে আমার থেকে আড়াল করেছে সোনালি কোনো ইতিকথা শোনাবার জন্য। তবুও সমুদ্রের ঢেউ তরঙ্গের নিভৃত আর্তনাদ আমাদের অজানা এক আহ্বান করে নিয়ে যায় তার কাছে। মনে পড়ে অবসান হওয়া ভগ্ন দিনগুলির স্মৃতি, সেই যে শেষ বৃষ্টিতে খেলাঘর ভাঙলে চারুলতা, বালুতে আমাদের যুগল পদচিহ্ন এখনো আছে। মনে পড়ে কি? স্রোতের তোড়ে এলোমেলো যখন উপকূল, তখন নদীর গভীরে কিন্তু শান্ত। উজানের ঢেউয়ে ঢেউয়ে স্মৃতির চারপাশ বুদবুদের মতো ওঠানামা করছে, যেন আমার শরীরের রক্ত আন্দোলন তুলেছে। চলে যাওয়ার সময় প্রকৃতির সাক্ষী ছিল, হয়তো তুমি দেখনি। তাদের বর্ণহীন বেদনাবিধুর কান্নার লোনা জল মহানগরীর ট্রামগুলোর মতো থেমে থেমে পথ হারিয়ে ফোপাচ্ছে। বৃষ্টি ভেজা পিচ ঢালা রাস্তায় রাতের ল্যাম্পপোস্টগুলো হয়েছিল রেন লাইট, আর তুমি হয়েছিলে এক ফোঁটা বৃষ্টি। রাতের আকাশে এক দৃষ্টে তাকিয়ে হাতে হাত রেখে বহুবার বলেছিলে, আমরা ভুল করিনি, বিশ্বাস করেছি। তাহলে কি সব মিথ্যে ছিল? কিন্তু কিন্তু আমি তো বিশ্বাস করেছি তখনো এবং এখনো। আমাকে বলনি এমন কোনো কথা তোমার ছিল না। না বললেই হয়তো আজকের পরিস্থিতি মেনে নিতে সুবিধে হতো। আসলে যত জেনেছি বড্ড বেশি করে তোমাকে চেয়েছি। আচ্ছা, নিশীথের অন্ধকারে একাকী বসে আমার আবৃত্তি করা কবিতা শোনার অভ্যাস কি করে কাটবে প্রিয়? তুমি ভুলতে পারো না। পশলা পশলা বৃষ্টির ঝাপটা আর এক আকাশ রামধনু তোমাকে কে এনে দেবে? কে এনে দেবে ঝিলের পদ্ম? আমার আমার ভয় হয় তুমি আবার নিজের সর্বনাশ করে ফেলবে না তো? নীল লোহিত বইয়ের পাতায় তুমি এক ফোঁটা অশ্রু ফেলে সেদিনের বিকেলটা ভিজিয়ে দিয়েছিলে, আর আমি সেই আকাশে জলীয় বাষ্পের মতো ঘুরেছি বহুদূর, তোমার কান্নার সুর থেকে পালাবার জন্য। কারণ আমি তোমাকে ভালোবাসি। ভূতপূর্ব কল্পনায় শূন্যতা জাগায় লোমহর্ষক বিষণ্ণতা আর একাকিত্বের দীর্ঘশ্বাস। নাভিতে টান পড়ে, গালগুলো জ্বলে যায়, নখগুলো ভীষণ ভয়ানক হয়েছে তুমি চলে যাবার পর। মেঘলা আকাশ আমার দারুণ লাগে। এখন আর ভিজতে কেউ বাধা দেয় না। আমি স্বাধীন মানুষ, মহানির্বাণ। চুলগুলো আর অবাধ্য হলে তেমন কিছু এসে যায় না, কারণ শাসক হারিয়ে গেছে। আমি এখন স্বৈরাচারী। তোমার এলোকেশে কাঠগোলাপের খোঁপা বেঁধে দেওয়ার সময় তুমি কেমন করে যেন আমাকে অনুভব করতে। আমার গরম নিঃশ্বাসে তুমি জড়িয়ে ফেলতে চাইতে তোমার সমস্ত শরীর। আজ বৃষ্টি হচ্ছে,
নিশ্চয়ই তোমার নীরদ বরণ চুলে বৃষ্টি ঝরছে, এদিকে আমার হৃদয়ে রক্তক্ষরণ। কালচে হয়ে আসা বুকটার ভেতরে থাকা পলাশ বৃক্ষটার ডালগুলোতে বসে থাকা অচেনা পাখিগুলো কেঁদে ওঠে এক রাস উদাসীনতা নিয়ে। আমার সামনে আকাশ, কিন্তু কিন্তু আমি আকাশকে দেখতে পারি না। আমার আমার বড্ড জ্বর, জানো তো, মনের জ্বর। আলোয় বসে কবিতা লিখতে পারি না, বোবা হয়ে যাই। অন্ধকারে লিখতে গেলে চোখের জলে ভিজে যায় সকল শব্দ। বসন্তের পলাশ আর কৃষ্ণচূড় আর নেই, তবে এখনো পথের ওপর অনেক শুকনো পাতা আছে। আমি পথের পাশে বসে বসে সেগুলোকে দেখি আর ভাবি, মানুষ বুঝি এমনই হয়? মানুষ বুঝি এমনই হয়?